এবার রাতের বেলা যাত্রাপালা রেখে পালিয়ে যাবে গণেশ দা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত বকুলপুর সিজন 2 এর 634তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন রত্নাকরকে দেখা যাবে সে যখন গুড্ডি সাহেবের সাথে দেখা করতে যাবে তখন গুড্ডি সাহেব রত্নাকরকে দেখে অনেক খুশি হবে এবং তার কাছ থেকে গান শুনতে চাইবে। এবং রত্নাকর যখন গান গাওয়া শেষ করবে তখন গুড্ডি তালুকদার বলবে, কি ব্যাপার, মাঠে ঘাটে গান গাওয়া ছেড়ে এখন আপনি আবার যাত্রাপালায় কেন ঢুকতে গেলেন? মাঠে ঘাটে যে গান গিয়েছিলেন সেটাই তো ভালো ছিল। আর এই কথা শুনে রত্নাকর বলবে, আসলে মাঠে ঘাটে গান গেয়ে আমি যে পারিশ্রমিকটা পেতাম সেটা দিয়ে ঠিকমতো আমি চলতে পারছিলাম না, আর এর জন্যই আমি চিন্তা করেছি যে আমি যাত্রাপালায় ঢুকবো। এবং যাত্রাপালায় নাকি অনেক ভালো একজন মেম্বার এসেছে, নাম তার নাকি দিবানন্দিনী, তার নাকি অনেক টাকা পয়সা রয়েছে, আর এর জন্যই আমি যাত্রাপালায় ঢোকার সিদ্ধান্ত নিয়েছি। এইসব বলতে দেখা যাবে রত্নাকরকে। আর অন্যদিকে গণেশদাকে দেখা যাবে সেবার বিশাল একটা ঝামেলার মধ্যে পড়ে যাবে, অর্থাৎ সে না পারবে পুরো যাত্রাপালাকে হ্যান্ডেল করতে, আর না পারবে তার যাত্রাপালা অন্যের হাতে হস্তান্তর করতে। আর এর জন্যই এবার গণেশদাকে দেখা যাবে সে রাতের বেলা অর্থাৎ গভীর রাতে যাত্রাপালা ছেড়ে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেবে এবং এক পর্যায়ে সে যখন রাত অনেক গভীর হবে তখন যাত্রাপালা ছেড়ে পালিয়ে যাবে। আর অন্যদিকে খলিলের সাথে যখন বোরহানের দেখা হবে তখন বোরহান খলিলের কাছে জানতে চাইবে যে সে কোথায় যাচ্ছে। আর এই কথা শুনে খলিল বলবে, আমি একটু লীলাবতীর সাথে দেখা করতে যাচ্ছি। তখন বোরহান বলবে, লীলাবতীর সাথে তার কী কাজ? তখন খলিল বলবে, আমার মনে হচ্ছে এই গুড্ডিকে যে অপহরণ করা হয়েছিল, অর্থাৎ গুড্ডিকে যে মেরে ফেলার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, এর পেছনে এই লীলাবতীরই হাত রয়েছে। আমার কেন জানি লীলাবতীকে সন্দেহ হচ্ছে। আর এই কথা শুনে বোরহান বলবে, আপনার এটা শুধুই সন্দেহ হচ্ছে, কারণ আপনার সাথে তো লীলাবতীর একটা শত্রুতা রয়েছে, আর এর জন্য আপনি চাচ্ছেন যে কিভাবে লীলাবতীকে ফাঁসানো যায়। আসলে এর পেছনে লীলাবতীর কোনো হাত নেই, আমি এটা খুব ভালো করেই জানি। আর এই কথা শুনে খলিল বলবে, আমি আপনার মুখ থেকে কোনো কথা শুনতে চাই না, আমি যা শোনার লীলাবতীর মুখ থেকেই শুনতে চাই, আপনি দয়া করে পথ ছাড়ুন। এই বলে খলিলকে দেখা যাবে সেই লীলাবতীদের বাড়ির দিকে রওনা করবে। আর অন্যদিকে খলিল এবং নিগারের মধ্যে যে একটা শত্রুতার সৃষ্টি হয়েছিল, অর্থাৎ যে একটা মান অভিমান পর্ব চলছিল, সে মান অভিমান পর্ব ভেঙে যাবে। নতুন করে নিগার আবার খলিলকে ভালোবাসা শুরু করবে এবং খলিলও নিগারকে ভালোবাসতে শুরু করবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে বকুলপুর সিজন 2 এর আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।